ও তুই কেন এলি সরোবরে বেহুলা সুন্দরী, ও তুই কেন এলি সরোবরে বেহুলা সুন্দরী, ও তোর পায়ের জল মোর গায়ে পড়িল আমি বিষহরি, ও তুই কেন এলি সরোবরে বেহুলা সুন্দরী, মনুষ্য জগতে গরি জয় বিষহরি, পদ্ম ফুলের জন্ম নিলেন মনসা কুমারী, নাগের হলো খাট পালঙ্ক নাগের সিংহাসন, ওই মঙ্গলা বড়ার পিঠে দেবীরই আসন, তর যে ঘর যেবে না মচরায় দাড়ি, ওই কাঁধে করে নিল বেনা হিতলের বাড়ি, যদি বিটি ঢেমনের গো নাগাল যদি পাই, ওই মারিব হিতলের বাড়ি কোমর খুঁচায়, সেই গাল বিষহরি আপনি শুনিল, ক্রোধ করে চাঁদ বেনার ছয় পুত্র খেল, ছয় পুত্র খেয়ে ছয় বধু হইল রার, ও জন্মে নাহি দিল বেনা করার পুষ্পদান, বলে আছে রে কোলের পুত্র দুলাব লক্ষিন্দর, তার বিয়ে দিতে চলো নেচনিন ঘর, নেচনিন ঘরে ঘর গোমূল্যবের নানি, তার মেয়ে নাম রেখেছে বেহুলা লাচুনি, সম্বন্ধ করিতে গেলেন দনাদন বুড়া, পানি খেয়ে ধাত করেছে মরিজের গুড়া, বিয়ে হলো লক্ষিণবর গো পালকিতে চাপিল, আগরি পিছড়ি তাহার কাঁধে করে নিল, সাঁওতালি পর্বতে আছে লোহার বাসর ঘর, তাতে শুয়ে নিদ্রা যাই গো ক্লান্ত লক্ষিণদর, উঠো না গো গো রামা সাই বেনার ঝি, ওই তোরে এলো কালো নিদ্রা আমায় খেল কি, কন্যা যে জাগিয়াছিলেন নিশাবর রাতে, সাপের ফিকি আমারে শুভনের জাতি, লেজ কাটা গেল কালিনী আড়ায়ে আকুল, সাফিনি পালায়ে যায় গো ব্যথায় আঙুল, দৌড়ে গিয়ে নাড়ানো পর সদা করে কয়, তোমার পুত্র মারা গেছেন শুনেন মহাশয়, বলে ভালো হলো আমার পুত্র লক্ষিণদর মরিল, ওই দুই হাত তুলে বুড়া নাচিতে লাগিল, বলে কবে হবে গো নেড়া রজনী প্রভাত, চ্যাং মাছ পোড়া করে খাবো পান্ত ভাত, দিয়েছিলে শাখা শাড়ি নাও খসাইয়া, হইয়া খানি রাম কলার গাছকে দাও সাজাইয়া, একখানি রাম কলার গাছকে তিন খাদি করিল, ওই বাঁশের গজাল মেরে বেহুলা ভাসিল, ভাসিতে ভাসিতে ভেলা কত দূরে গেল, হেন কালে সিমন্তিনীর ছয় ভাই এলো, ছয় ভাই এসে বলে প্রাণের ভগিনী, পচা মরা নয়ে কেন জলে ভাসো তুমি, বলে আরে দিদি ঘরে আয় আমরা সেবা নেব, তোর যে ও ছটি ভাজ আছে তলে খাটাইব, বাম মায়ের ঘনে দাদা আর নেই কো সাজে, কুদুলা ভাজেদের সঙ্গে সদা দণ্ড বাজে, ভাই দেখে পরিব দিয়া ভাসিয়া চলিল, ওই গদা ঘাটে গিয়ে ভেলা উপনীত হলো, গদা বুড়া বর্ষিয়ারে গাঙলির জলে, শুধু অন্ন খাইনি গদা রুই মাছ ধরে, রূপসীকে দেখে গদা করে উপহাস,
বলে কহ না গো সিমন্তিনী কোন দেশে বাস, বলে তোর মুখে ছায় রে গদা তোর মুখে ছায়, মা মনসার দাসী আমি জলে ভেসে যাই, গদাকে গালি দিয়া ভাসিয়া চলিল, শিয়াল হাঙরে ঘাটে উপনীত হলো, ধনা মনা দুটি ভাই শুয়াইছে খাটে, ওই নে তো ধমনি কাপড় কাছে তমলুকের ঘাটে, নিতয়নি কাপড় কাচেন কাচুড়ার ফুল, ওই বেহুলা কাপড় কাচেন সূর্য সমতুল, দুইজনের কাপড় খানি দেপুরে গেল, ওই বম্বা বিষ্ণু মহেশ্বরের কাছে বর চেয়ে নিল, দিলাম বেটি বর বেহুলা দিলাম তোরে বর, ওই ছয় ভাসু স্বামী নয়ে যাও শ্বশুর ঘর, সাত ডিঙ্গা সাজাইলেন মনের হরসে, ওই মোরা স্বামী বাঁচতে বেহুলা তবে গেল দেশে, বাম হাতে চাম সদাগর পুষ্পাঞ্জলি দিল, ওই বেহুলার মতো সতী কেহ না হইল, এইখানে তে শেষ করিলাম মনসার বন্দনা, নামটি আমার রহিম চিত্রকর, নয়া পুংলা পশ্চিম মেদিনীপুর হয় ঠিকানা।